রবীন্দ্রনাথ ঠাকুরের দেবতার গ্রাস। গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে, মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগি। সঙ্গীদল গেল জুটি কত বাল বৃদ্ধ নরনারী, নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। পুণ্যলোহাত মোক্ষদা কহিল আসি, হে দাদা ঠাকুর আমি তব হব সাথী। বিধবা যুবতী দুখানি করুন আঁখি, মানে না যুবতী কেবল মিনতি করে অনুরোধ তার, এড়ানো কঠিন বড় স্থান কোথায়। মৈত্র কহিলেন তারে পায়ে ধরি তব। বিধবা কহিল কাঁদি, স্থান করি লব কোনো মতে এক ধারে। ভিজে গেল মন তবু দ্বিধা ভরে তারে, শুধালো ব্রাহ্মণ নাবালক ছেলেটির কি করিবে তবে। উত্তর করিল নারী, রাখা সেরবে আপন মাসির কাছে, তার জন্ম পরে বহুদিন ভুগেছিনু সুতিকার জ্বরে, বাঁচিব ছিল না আশা। অন্নদাতা বোন আপন শিশুর সাথে দিয়ে তারে স্তন মানুষ করেছে যত্নে, সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে। দুরন্ত মানে না কারে করিলে শাসন, মাসি আসি অশ্রু ঝলে ভরিয়া নয়ন, কোলে তারে টেনে লয় সে থাকিবে সুখে, মারছে আপনার মাসিমার বুকে। সম্মত হইল বিপ্র মোক্ষদা সত্তর, প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্তর। প্রণমিয়া গুরুজনে সখী দল বলে, ভাসাইয়া বিদায়ের শোকশ্রু জলে। খাটে আসি দেখে সে থাকে ভাগে ছুটি, রাখাল বসিয়া আছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে। তুই হেতা কেন ওরে মা শুধালো, সে কহিল যাইব সাগরে। যাইবি সাগরে? আরে অদস্যু ছেলে নেমে আয়। পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা, যাইব সাগরে। যত তার বাহু ধরি টানাটানি করে, রহিল সে তরণিয়া করি। অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে, থাক থাক সঙ্গে যা। মা রাগিয়া বলে, চল তোরে দিয়ে আসি সাগরের জলে। যেমনই সে কথা গেল আপনার কানে, অমনি মায়ের বক্ষ অনুতাপ পানে, বিধিয়া কাঁদিয়া উঠে মুদিয়া নয়ন, নারায়ণ নারায়ণ কহিল শরণ। পুত্রে নিল কোলে তুলি তার সর্বদেহে, করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে। মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয়, ছি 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 এমন কথা বলিবার নয়। রাখাল যাইবে সাথে স্থির হলো কথা, অন্য লোকের মুখে শুনি সে বারতা, ছুটে আসি বলে বাছা কোথা যাবি ওরে। রাখাল কহিল হাসি, চলিনু সাগরে আবার ফিরিব মাসি। পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি, ঠাকুর মশায় বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার, কে তাহারে সামালিবে। জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথাও, কোথায় এর নিয়ে যাবে ফিরে দিয়ে যাও। রাখাল কহিল মাসি, যাইব সাগরে আবার ফিরিব আমি। বিপ্র স্নেহ ভরে কহিলেন, যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখাল লাগি কোনো ভয় নাই। এখন শীতের দিন শান্ত নদী নয়, অনেক যাত্রীর মেলা, পথের বিপদ কিছু নাই, যাতায়াতে মাস দুই কাল, তোমারে ফিরায় দিব মান রাখাল। শুভক্ষণে দুর্গা সরি নৌকা দিল ছাড়ি, দাঁড়ায় রহিল ঘাটে যতগুলো নারী অশ্রু চোখে। হেমন্তের প্রভাত শিশিরে ছল ছল করে গ্রাম চূর্ণী নদী তীরে। যাত্রীদল ফিরে আসে সাঙ্গ হলো মেলা, তরণী তীরেতে বাঁধা অপরাহ্ন
ফেলেছে রাখালের বিহগত প্রাণ মাসির কোলের লাগি জল শুধু জল দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল মসৃণ যিকন কৃষ্ণ কুটিল নিষ্ঠু ললক লেলিহ যেহ সর্ব সমগ্র খল জল ছল ভরা তুলি লক্ষ ভরা ফুঁসিছে গর্জিছে নিত্য করিছে কামনা মৃত্তিকার শিশুদের লালায়িত মুখ হে মাটি হে স্নেহময়ী ওই মৌন মুখ ওই স্থির ওই ধ্রুব ওই পুরাতন সর্বপুত্র সহা আনন্দ ভবন শ্যামল কমলা যেথা যে কে হই থাকে অদৃশ্য দুবাহু মেলি টানিছে তাহাকে অহরহ ওই মুগ্ধে কি বিপুল টানে দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ পানে চঞ্চল বালক আসি প্রদীপ ক্ষণে ক্ষণে অধীর উৎসুক কণ্ঠে সুধায় ব্রাহ্মণে ঠাকুর কখন আসি আজিবে আসিবে জোয়ার সহসা স্তিমিত জলে আবেগ সঞ্চার দুই কুল চেতাইল আশার সংবাদে ফিরিল তরীর মুখ মৃদু আর্তনাদে কাছিতে পড়িল টান বলসপ্তবিতে সিন্ধুর বিজয় রথ পশিল নদীতে আসিল জোয়ার মাঝি দেবতারে শরী তরিত উত্তর মুখে খুলে দিল তরি রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে দেশে পৌঁছিতে আর কতদিন আছে সূর্য অস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে উত্তর বায়ুর বেগ ক্রমে আসে বেড়ে রূপনারায়ণের মুখে পরিবালু চর সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর জোয়ারের স্রোতে আর উত্তর সমীরে উত্তাল উত্তম তরণী ভিড়াও তীরে উচ্চ কণ্ঠে বারংবার কহে যাত্রী দল কোথা তীর চারিদিকে ক্ষিপণ মত জল আপনার রুদ্র নৃত্যে ধ্যায় করতালি লক্ষ লক্ষ হাতে আকাশের দেয় গালি ফেনিল আক্রোশে একদিকে যায় দেখা অতি দূর প্রান্তে নীল বনরেখা অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বাড়ি রাশি প্রশান্ত সূর্যাস্ত মানে উঠিছে উচ্ছ্বাসী উদ্ধত বিদ্রোহ করে নাহি মানে হল ঘুরে ডলমল তরি অশান্ত মাতাল মূঢ় সম তীব্র শীত পবনের শনে মিশি আকাশের ঘি নরনারীগণে কাঁপাইছে থর ভরি কেহ হতবা কেহবা ক্রন্দন করে ছাড়ি উর্ধ্বটা ডাকি আত্মজনে মৈত্র শুষ্ক পাংশু মুখে চক্ষু মুদি করে জপ জননীর বুকে রাখাল লুকায় মুখ কাঁপিছে নীরবে তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে বাবারে দিয়েছে ফাঁকি তোমাদের কেউ যা মেনেছে দেয় নাই তাই এত ঢেউ অসময়ে তুফান শুনো এই বেলা অরহ মান রক্ষা করিও না খেলা রুদ্ধ দেবতার শনে ঝাড় যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু জলে ফেলে দিল না করি বিচার তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুণ ঝলকে মাঝি কহে পুনর্বার দেবতার ধন কে যায় ফিরায় লয়ে এই বেলা শোন ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই মক্ষদারে লক্ষ্য করি এই সে রমণী দেবতারে সুপি দিয়া আপনার ছেলে চুরি করে নিয়ে যায় দাও তারে ফেলে এক পাক্ষে গর্জি সবে তরা সে নিষ্ঠুর যাত্রী সবে কহে নারী হে দাদা ঠাকুর রক্ষা করো তুই দৃঢ় করে রাখালের প্রাণপণে বক্ষে চাপি ধরে ঘর্জিয়া উঠি কহিলা ব্রাহ্মণ আমি তো রক্ষাকর্তা রোষে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে শেষকালে আমি রক্ষা করিব তাহারে শোধ দেবতার ঋণ সত্যভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে মক্ষদা কহিল অতি মূর্খ নারী আমি কি বলেছি রোষ বসে অপু অন্তর জামি সেই সত্যি হল সে যে মিথ্যা কত দূর তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকুর শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা শোনি কি চননী অন্তরের কথা বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি
বল করিরা কালেরে নীল ছিড়ি কারি মার পক্ষ হতে মৈত্র মুদি দুই আঁখি ফিরায় রহিল মুখ কানে হাত ঠাপি দন্তে দন্ত চাপি বলে কেতারে সহসা মর্মে মর্মে আঘাতিল বিদ্যুতের কষা দংশিল বৃষ্টিক দংশ মাসি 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 বিন্ধিল বন্ধির শলা রুদ্ধ কর্ণে আসি নিরুপায় অনাথের অন্তিমের ডাক চিৎকারি উঠিল বিপ্র রাগ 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 শোকিতে হেরিল চাহি মূর্ছি আছে পড়ে মক্ষদা চরণে তার মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মেলিয়ার্ত চোর মাসি বলি ফুকারিয়া মিলালো বালো অনন্ত তিমির তলে শুধু ক্ষীণ উঠি বারে এক ব্যাকুল বলে ঊর্ধ্ব পানে উঠি আকাশে আশ্রয় খুঁজে ডুবিল হতাশে ফিরায় আনিব তোরে কহি ঊর্ধ্বশ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে আর উঠিল না সূর্য গেল অস্তাচলে চলে